আসসালামু আলাইকুম। আমার সামনে একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোকো M2। রিসেন্টলি পোকো M2-র খুব বেশি প্রবলেম দেখতে পাচ্ছি আমরা, 4G নেটওয়ার্কের প্রবলেম। আমাদেরকে অনেকেই কল দিয়ে থাকেন এবং SMS করে জানতে চান যে আসলে পোকো ফোনের 4G-তে যে প্রবলেমগুলি এগুলি আসলে সমাধান হয় কিনা বা কেমন খরচ পড়ে, এগুলি নিয়ে অনেকে আমাদের মেসেজ এবং কল করে থাকেন। তো যারা পোকো M2 এবং রেডমি 9 ফোন ইউজ করেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই মাদারবোর্ডটি কাজ করতেছি এটা হচ্ছে 4Gর যেই আইসিটা, এটার উপর একটা প্রোটেকশন করার একটা টিন থাকে, এটা আমি খুলে নিচ্ছি। এই কাজটা খুবই ইজি। আপনারা যদি টেকনিশিয়ান হয়ে থাকেন, যে আসলে টেকনিশিয়ান এই ভিডিওটি দেখতেছেন, সে অবশ্যই খুব সহজে ধরতে পারবেন। আমি জাস্ট টিনটা স্টিন শেলটা হিটের মাধ্যমে এবং ফেস্টের মাধ্যমে এটা খুব সহজেই তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি জাস্ট সিম্পল একটা কাজ করব, সেটা হচ্ছে আইসিটা আমি একটু হিট এবং শোল্ডার করার ট্রাই করব, যাতে করে আইসিটা যদি নড়াচড়া হয়ে থাকে তাহলে অবশ্যই এটা জায়গা মতো চলে আসবে। আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে ঠিকানা জানতে চান, আমাদের ফোন দিয়ে ঠিকানা জানতে চান, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমি আপনাদের বলে রাখি, আমরা নর্মালি ট্রাই করার পর যখন কাজটি হচ্ছিল না তখন আইসিটা চেঞ্জ করার ফলে কাজটি খুবই সহজ হয়ে যায় এবং কনফিডেন্টলি আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, এরকম একটা সাহস থাকে। তো যেহেতু নর্মালি হচ্ছে না, সেহেতু অবশ্যই আইসিটা চেঞ্জ করা লাগতেছে আমাদের। যারা আমাদের শপের ঠিকানা জিজ্ঞেস করেন ফোন দিয়ে, তাদের জন্য আমি বলে রাখছি আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্স, 38 নাম্বার শপ, লিফট 3। আমি আবার বলছি, রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্স, 38 নাম্বার শপ, লিফট 3। আপনারা যদি এমন কোনো প্রবলেম ফেস করে থাকেন, পোকো M2 অথবা রেডমি 9 4G আইসিতে প্রবলেম অথবা নেটওয়ার্কে প্রবলেম করতেছে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। এবং আমাদের ওয়ারেন্টির সার্ভিস এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ওয়ারেন্টি নিয়ে ফোন সার্ভিস করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য আমরাই সুইটেবল। আমাদের এখানে আপনি খুব সহজেই সার্ভিসও নিতে পারবেন ফ্রিতে, পরবর্তীতে যদি কখনোই কোনো প্রবলেম হয়ে থাকে। সেম ওয়ারেন্টির ক্যাটাগরি আমি আপনাদের বলে রাখি, ওয়ারেন্টির ক্ষেত্রে আমরা সবসময় 3 মান্থ, 4 মান্থ এবং 6 মান্থের দিয়ে থাকি। এটা কাজের উপর নির্ভর করে যে আমি কোন কাজটা করেছি এবং এটার ওয়ারেন্টি সাবজেক্টটা কেমন। এখন বর্তমানে যেহেতু এই মাদারবোর্ডগুলি আমরা জানি যে এটা আসলে একটা ইলেকট্রনিক ডিভাইস, এটা নষ্ট হওয়াটা অস্বাভাবিক কিছু না। তার কারণে আসলে ওয়ারেন্টিটা দেওয়া এবং কাস্টমারের বা আপনারা যারা আমাদের কাছে আসেন তাদের আসলে বিশ্বাস স্থাপন করার জন্য আমরা এই ওয়ারেন্টিটা দিয়ে থাকি সচরাচর। দেখেন আমাদের কনফিডেন্ট লেভেল কিন্তু টোটালি অনেক হাই, বিকজ গিয়ে আমরা ফোনটা টোটালি ফিটিং করে ফেলছি এবং এই ফোনটা ফিটিং করার পরে আসলে পারফেক্টলি বোঝা যায় যে নেটওয়ার্কিং সাবজেক্টটা ওকে আছে কিনা। তো আমরা এখন আপনাদের চেক করে দেখাবো যে আসলে নেটওয়ার্ক আইসি বা 4G আইসিটা চেঞ্জ করার পরে এখন কমপ্লিট আছে কিনা। ফোনটা মূলত একটু লেট করে ওপেন করতে,
যেহেতু আমার ভিডিওটি স্পিড দেওয়া নাই, ফাস্ট করা নাই, সেহেতু একটু ওয়েট করতে হচ্ছে আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন কোনো ওয়েটিং ছাড়াই কিন্তু নেটটা চলে আসছে, কোনো ধরনের ওয়েট করা লাগে নাই এবং খুব সহজেই টোটালি 4G কমপ্লিটলি শো আপ করছে। আপনারা দেখতে পাচ্ছেন 4G গ্রামীণ ফোন এবং নেটওয়ার্কিং ফুল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।